हेलो गाइज, गुड मॉर्निंग, वेलकम टू माय सेवेंथ ब्लॉग। आज के स्वाधीनता दिवस 15 अगस्त 2022, ए बचर हे स्वाधीनतार 75 बचर, 76th इंडिपेंडेंस डे एंड 75 इयर्स अफ फ्रीडम। छोटो बेलाय तखन क्लस 2-3 ते पढ़ब तखन बापिर संगे बजारे गिएछिलाम। स्वाधीनता दिवस आगेर दिन आगेर बेश कयेक दिन धरे विभिन्न दोकाने पताका बिक्री हय। तो आमार खूब माने स्कूले तो डेफिनेटली देखे, किंतु स्कूले देखे सर पता उत्तोलन करतें, खूब बायना कर बापी एक पता के दाओ, एक पता के दाओ, खूब कान्नाटी पड़े। भाई बोले ना, पता ऐले खेल जिनिस नय, पता सम्मान करते पर समस्त जेमन है कि जे पता नहीं खेला जाए ना, वो खेलार जिनिस नय, जेमन छोटोदेर बला है। तो खूब खूब बायना कर। तो स्वाधीनता दिवस आगे दिन बापी बाजारे नहीं गेलो और बोले पताका किने देव, एक शर्ते माने पताका किने देव, किन्तु तार अनेकगुलो कंडिशन्स आछे, अनेक किछु मेने चलते हय, सेगुलो जदि मेने चलते पारिस ताहले पताका किने देव एबं पताका तुलबी, ना होले केनार दरकार नेई। तो आमि बोलेछिलाम हाँ बोलो, आमार परिष्कार मने आछे आमि बोलेछिलो पताका किनले पताका किन्तु जत्न करे राखते हय, सेटा जत्न करे गुछिये राखार दायित्व तोमार। प्रत्येक बछर जे जे दिनगुलो पताका उत्तोलन हय सेई दिनगुलो नियम करे पताका तोला एवं नियम करे पताका माने नामानो समय करे। तो खूब छोटोबेला ओई कथागुलो शुनेछिलाम एवं माने पताकार प्रति माने असम्भव भक्ति भालोबासा छोटो थेकेई तैरी होयेछे। तो सेदिन बापी एकटा पताका किने दियेछिलो, मोटामुटी माने तखन छोटोबेला बेश एरकम बड़ो साइजेर एक पताका, आमार खूब भालो लेगेछिलो। एवं अनेस्टलि बोलछि सेई दिन थेके आज के 27-28 बचर पेरिये गेल, मैं एक सिंगल बचर एरकम जाइनी जे बचर विशेष अनुष्ठानगुलोते आमि पताका तुलते भूले गेछि बा मिस हये गेछे। आफ्टर माइ एचएस अनेक बचर गेछे जे आमि कोनो काजेर कारणे बा पढ़ार कारणे बा कोनो एग्जाम टेक्सामेर कारणे बा कोनो कारणे आमि बाड़ीते उपस्थित थाकते पारिनि। बाड़ीर मेम्बर जारा आछे छोटो मेम्बर तादेर आमार एकदम स्ट्रिक्ट अर्डार छिलो जे एइ दिनगुलो किन्तु पताका तुलतेइ हबे इनकेस आई एम एबसेंट। तो एक सिंगल बचर हयनि जे बचर आमि पताका तुलिनि। छोटोबेलाय देखतम आशेपाशेर बाड़ीर मानुषजन पताका तुलछे, खूब भालो लागतो। जत आस्ते आस्ते बयस बाड़ते थाके आमार पाड़ार आशेपाशेर छादेर पताकार संख्यागुलो कमते थाके, ना बाड़ीर समस्त लोकेराई जीवित, आमि जानि ना केन पताका आमि देखते पाई नाई। आगेर बछरेर कथा बोलछि, खूब बेशी आगेर कथा मने नेई, आगेर बछरेर कथा बोलछि, आमि 15 अगस्ट पताका तुलछि। अनेस्टलि दूरे एकटा मात्र बाड़ीर माथाय आमि पताका देखते पेयेछि, आर कारुर बाड़ीर माथाय पताका नेई। आमि 23 जानुआरी 26 जानुआरी तो छेड़ेई दिलाम, 15 अगस्ट एइमात्र घुम थेके उठलाम, एखन बाजे 6টা। तो आजके बाड़ीर छोटोदेर निये कचि काचादेर निये पताका तुलबो, जाई रेडी हई, सबाइके रेडी करी, तारपर शुरू हबे पताका तोला एवं जातीय संगीत गावा। এই বাঁশের লাঠিটা এখানেই সারা বছর থাকে, এটাতেই পতাকা তোলা হবে। একটা জিনিস হয়, এমনি একটা লাঠিতে পতাকাটা লাগিয়ে লাঠিটা কোনো বাঁশের সঙ্গে আটকে দিলে সেটা হয়, কিন্তু আমার আমি স্কুলে যেহেতু ছোটোবেলায় দেখেছি দড়ি টেনে টেনে পতাকা তোলা, ওটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং। তো সেইটারই প্রস্তুতি চলছে। পতাকা তোলার পালা হয়ে গেল, আমাদের পতাকা তোলা, পতাকার দড়ি বেঁধে দিয়ে আমরা জাতীয় সঙ্গীত গাইলাম সকালে। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে কিছু কিছু জিনিস নিয়ে কথা বলবো যেগুলো খুব ইম্পর্টেন্ট। আফটারঅল চ্যানেলটা সেই জন্যই খোলা, কিছু জিনিস যেগুলো বলার দরকার আছে সেগুলো সর্বসম্মুখে রাখা যায়, সবাইকে বলা যায়। একটা ছোট্ট ঘটনার কথা বলি, ক্লাস 8 আমাদের শহরে একটা লাইব্রেরি আছে, একজন বিধায়ক, কোন দলের কি নাম আমি কিছু বলছি না, কিছু সিনেমাতেও অভিনয় করেছেন বয়স্ক মানুষ, উনি মারা গিয়েছেন। তো উনি এসেছিলেন এই স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করতে, উনি উল্টো পতাকা উত্তোলন করেছিলেন, দেখে আমার একটু অবাক লেগেছিল, যদিও কিছুক্ষণ পরেই সেটা শুধরে নেওয়া হয়, মানে পতাকাটা নামিয়ে আবার পতাকাটা ঠিকঠাক করা হয়। তো উল্টো পতাকা উত্তোলন করা হয়েছিল, মানে আমার মনে হয় বছরে তো একটা দিন
এরকম তো নয় যে সারা বছর পতাকা তুলতে হচ্ছে, একবার ভুলে গেল। বছরে তো তিন চারটে দিনে পতাকা তোলা হয়, মানে সেলিব্রেট করা হয়, তো সেই কটা দিনেও পতাকাটাকে ঠিক করে তোলাই যায়। আই এম শিওর এখনও কোনো না কোনো জায়গায় ঠিক কেউ না কেউ এই ভুলটা করে থাকেন, মানে ঠিক মতো তারা জানেন না যে আমাদের দেশের জাতীয় পতাকায় কোন রং উপরে থাকে আর কোন রং নিচে থাকে। যাই হোক, সেটাকে আমি ভুল হিসেবেই ধরে নেবো, শুধরে নেওয়া হয়েছিল পরে। কিছু বছর আগে একটা ইনসিডেন্ট বলি, আমি ছিলাম বর্ধমানে, স্বাধীনতা দিবসের দিন কিছু একটা কাজে আমি বেরিয়েছিলাম সাইকেল নিয়ে, এবং বেশ কয়েকটা পার্টি অফিস, কোন দলের আমি বলছি না, ভিডিও দেখলে বুঝে যাবে কোন দলের কথা বলছি, আমি কোনো দলকে আক্রমণ করছি না, আমি কোনো পার্টি করি না, পতাকা তুলেছে ওরা, এখানে যদি জাতীয় পতাকা থাকে এরকম হাইটে হচ্ছে তাদের দলের পতাকা, আর তারও উঁচু করে লম্বা একটা পোর্ট্রেট ছবি আছে দলনেত্রীর। আই মিন ওয়াই, স্বাধীনতা দিবসে পতাকা তুলছ, তাহলে জাতীয় পতাকাটাকেই ফোকাস করো না। আর আমাদের দেখো, জাতীয় পতাকাকে অসম্মান করার কোনো এক্সকিউজ দেওয়া যায় না, আমার মনে হয় জাতীয় পতাকাকে অসম্মান না করাই ভালো। যারা পতাকা তুলছেন তাদেরকে বলি, বা যারা তুলছ তাদেরকে বলি, কিছু বেসিক রুলস আছে পতাকা তোলার, সেগুলো কাইন্ডলি ফলো করো। আমি পতাকা তোলার রুলস নিয়ে ডিসকাশন করবো না এখানে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কাইন্ডলি পড়ে নিও যে পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ তোলার কী কী নিয়ম আছে, কখন তুলতে হয়, কী কী ওকেশনে তুলতে হয়, কোথায় কোথায় ইউজেজ আছে, অনেক অনেক নিয়ম আছে আমাদের সংবিধানে। তো আমি যতদূর জানি, যদি ভুল না হই, জাতীয় পতাকার পাশাপাশি অন্য কোনো পতাকা উত্তোলন করলেও তার হাইট জাতীয় পতাকার থেকে বেশি রাখা যায় না। এই বেসিক জিনিসগুলো কী করে একজন দেশবাসী ভুল করে আমি জানি না। আরেকটা জিনিস, সব ক্লাবদের বলছি, প্রত্যেক পাড়ায় পাড়ায় ক্লাব থাকে, প্রত্যেক গলিতে গলিতে ক্লাব থাকে, এই ক্লাবগুলো বিশেষ কিছু দিনে পাড়ার ছোটদের বড়দের সবাইকে একত্রিত করে পতাকা তোলে। ভালো জিনিস, এরা না ছোট ছোট কাগজের পতাকা পাওয়া যায়, ছোট ছোট এরকম সাইজ হবে, তো দড়িতে কাগজের পতাকাগুলো বেঁধে রাস্তার উপরে বিভিন্ন জায়গায় দেওয়ালে টেওয়ালে এরা টাঙিয়ে রাখে বেসিক্যালি পতাকাগুলো। 15ই আগস্ট হলো, 16ই আগস্ট রাস্তায় বেরোবো, দেখতে পাবো সেই পতাকাগুলো মাটিতে লুটোপুটি খাচ্ছে। কেন? বড় পতাকা বলে তার সম্মান আছে, আর ছোট পতাকাটা পতাকা নয় কেন ভাই? এরকম কাইন্ডলি ক্লাবদের বলবো, প্লিজ যদি পতাকার প্রতি সম্মানটা নাই দিতে পারো তাহলে পতাকা তুলো না, অত ঘটা করে পতাকা তোলার তো দরকার নেই। আর পতাকাগুলোকে যদি তুলছো তাহলে দায়িত্ব করে নামানোর দায়িত্বটাও থাকা উচিত। আমি জানি না কবে এই জিনিসগুলো বন্ধ হবে। ছোট পতাকা আমি শুনেছিলাম যে ব্যান হয়ে গেছে বিক্রি করা, সে তো প্লাস্টিকও ব্যান হয়ে গেছে কিছুদিন আগে, বাজারে গিয়ে দেখি প্লাস্টিক দিয়েই দিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কী গো প্লাস্টিক তো বন্ধ হয়ে গেছে? বলছে আর কী করবো, মানুষজন ব্যাগ আনে না, বলে প্লাস্টিক দিতে, নয়তো দোকানে আসছে না। পতাকাগুলোকে মাটিতে পড়ে থাকতে দেখলে না খুব খারাপ লাগে, আর একটা দুটো নয় যে তুমি পতাকাগুলোকে তুলে নেবে, হাজার হাজার পতাকা ছড়িয়ে রয়েছে মাটিতে, মাটিতে মাখামাখি হয়ে গেছে। জাতীয় পতাকার সম্মান কিন্তু প্রত্যেক দেশবাসীর কর্তব্য, এটা কিন্তু করা উচিত, জোর করে কারোর মধ্যে দেশভক্তি নিয়ে আসা যায় না। আর এটাও বলবো না যে পতাকা তুলে দেশভক্তি দেখানো যায় বা পতাকা তুললেই একটা মানুষের মধ্যে দেশভক্তি চলে আসে, দেশভক্তি থাকলে মানুষ পতাকার সম্মান করে, পতাকা উল্টো তুলো না কেউ, মানে এটা খুবই লজ্জার জিনিস। বছরে কয়েকটা দিন, সে কটা দিনও মানুষ যদি দেশবাসী যদি জানে না জানে যে পতাকা কোন দিকে তুলতে হয়, কী বলবো, কিছু বলার নেই। এই সিম্পল জিনিস কিছু যেগুলো মেনে চলা উচিত, তোমার দেশভক্তি থাকুক বা না থাকুক, দরকারে তুলো না পতাকা, পতাকা তোলার দরকার নেই যদি মেনে চলতে না পারো, আর যদি তোলো তাহলে দায়িত্ব নিয়ে সেগুলোকে নামাও, সেগুলো যেন এখানে সেখানে মানুষের মাটিতে যেন পড়ে না থাকে, মানে জুতোর তলায় যেন পতাকা স্থান না হয়, এটাই বলবো আর। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে টু এভরিবডি, জয় হিন্দ, সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও, বাই।